Hi friends, welcome back to my channel. আজকে তোমাদের জন্য একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে অনেকগুলো বাস সিরিয়ালে সাজানো আছে। তো আমি এক এক করে তোমাদেরকে দেখাবো। চলো আমরা কথা না বাড়িয়ে এক এক করে শুরু করি। প্রথমে আমি তোমাদেরকে দেখাতে চাই এইখানে একটা সুন্দর বাস, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দুই তলা ছাদ বিশিষ্ট একটি বাস। খুবই সুন্দর লাগছে দেখতে বাসটিকে। ওয়াও, একটি চমৎকার গ্রিন লাইন বাস, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অসাধারণ একটি বাস, খুবই সুন্দর কালারের। ওয়াও, এটা হচ্ছে লাইট গ্রিন কালার। ওয়াও, খুবই সুন্দর একটি টয়। ওয়াও, অসাধারণ একটি বাস কিন্তু আমরা দেখে ফেললাম। খুবই সুন্দর স্পাইডারম্যানের স্টিকার করা আছে বাসটিতে। ওয়াও, একটি দারুণ ভাইরাস বাস কিন্তু আমরা দেখে ফেললাম। তো এটি আমরা রেখে দিই, এই সাইডে রাখি। তারপরে আছে আরেকটি ভেহিকলস। এটি কিন্তু একটি বাস, সেম মডেলেরই বাস, কিন্তু এটি তোমরা দেখে নাও। ওয়াও, এটি হচ্ছে নীল কালারে একটি সুন্দর চমৎকার বাস কিন্তু আমরা দেখে ফেললাম বন্ধুরা, অসাধারণ। এটিও স্পাইডারম্যানের কাজ করা হয়েছে, স্পাইডারম্যান বাস। তো এটি আমরা দেখে ফেললাম, এটি আমরা এখানে রেখে দিব আগের মতো করে। দেখো আমি কত সুন্দর করে সাজাচ্ছি। তো এটা এখানেই থাক। তারপরে এখানে আছে একটি র্যাব অর্থাৎ কালো বাস, 6 চাকা বিশিষ্ট একটি সুন্দর বাস কিন্তু আমরা দেখে ফেললাম। কালো রং করা হয়েছে বাসটিতে, অসাধারণ বাস।